আসসালামু আলাইকুম বন্ধুরা। আজ সকালে নাফসি উঠে বলল যে বাবা চলো ঘুরে আসি রাস্তা থেকে। তো আমি আর নাফসি উঠে হাঁটতে গেলাম রাস্তায়। তখন অলরেডি সূর্য উঠে গেছে। আমরা তখন হাঁটতে বের হয়েছি, কিছু গাড়ি আসা শুরু করেছে। ওর জন্য একটা কেক নিয়ে আসলাম, কেকটা নিয়ে রাস্তায় বের হলাম। তো কেকটা খুলে দিলাম, ও খাচ্ছে, অনেক গল্প করতেছে, বলতেছে বাবা তোমার জন্য এটা রান্না করবো ওটা রান্না করবো। আমিও ওর কথা শুনে হাসতেছি। রাস্তা দিয়ে হাঁটছিলাম, কোনো গাড়ি ছিল না, মাঝে মাঝে দু একটা গাড়ি আসতেছিল। কিছু দূর হাঁটার পর আমি বললাম তুমি হাঁটতে থাকো নাফসি, কিন্তু ও বললো যে বাবা তুমি আসো তুমি আসো, তুমি না আসলে হাঁটবো না। তারপর আবার হাঁটা শুরু করলাম। একটা কেক শেষ হয়ে যাওয়ার পরও বলছে যে বাবা কেক তো শেষ, আরেকটা দাও। তো আমি বললাম বাবা কেক তো এখানে নিয়ে আসিনি, চলো বাড়িতে যাই আরেকটা কেক নিয়ে আসি। তারপর বাড়ি যেতে যেতেও বললো যে বাবা একটা গান বলি। আমি বললাম বলো। বাবা পানে যাচ্ছে বেলুজি তুমি বাবা আবার অনেক বাবা পানে যাচ্ছে আমার